হ্যালো বন্ধুরা, রূপসী বার্ড এভিয়ারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং ভালো আছে আপনাদের শখের পোষা পাখিগুলো। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনার পাখি ডিম দেবে তার বিশেষ কয়েকটি লক্ষণ দেখে বুঝতে পারবেন যে আপনার পাখির ডিম দেওয়ার সময় হয়েছে। তো আগেই বলে রাখি ভাই, এখানে আমি আমার নিজস্ব মতামত শেয়ার করব। যদি কারো কোনো ব্যতিক্রম মতামত থাকে বা কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে আমিও উপকৃত হব। তো পাখি ডিম দেওয়ার প্রধান যে লক্ষণ সেটা হচ্ছে পাখি মেটিং করবে, আর আপনার সে বিষয়টা অবশ্যই চোখে পড়বে যদি আপনি পাখিকে সময় দেন। আবার যদি হয় অনেকটা সময় হয় কি, যদি আপনার 2-1 জোড়া পাখি থাকে তাহলে আপনি যখন পাখির ঘরে যাবেন তখন আপনার চোখে পাখির মেটিং কখনোই পড়বে না। আর তবে তারপরও বেশ কিছু সিমটম আছে যেটা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার পাখি ডিম দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। প্রথম যেটা বললাম যে পাখি মেটিং করবে, সেটা চোখে পড়বে, আবার চোখে নাও পড়তে পারে। আর মাদি পাখিটা বেশিরভাগ সময় হাড়ির মধ্যে থাকবে, মানে খাওয়া দাওয়া বাদে বেশিরভাগটা সময় সে হাড়ির মধ্যে থাকবে এবং হাড়ির চারপাশে ঘোরাঘুরি করবে এবং হাড়ির মুখের কাছে কামড়াকামড়ি করবে। আবার অনেকটা সময় খেয়াল করবেন আপনি পাখির ঘরে ঢুকলে পর যে মানে হাড়ির ভিতরে থেকে পায়ের নখ দিয়ে হাড়ির ভিতরে শব্দ করবে। তারপরে আগের থেকে দেখবেন যে পেয়ারের সাথে অন্তরঙ্গতাটা খুব বাড়বে, মানে মর্দা পাখিটা সবসময়ই মাদি পাখিটাকে দেখবেন মুখ থেকে খাইয়ে দেবে এবং পুরুষ পাখিটা আপনার আগের থেকে খুব অ্যাক্টিভ হবে, মানে অ্যাক্টিভ মুডে থাকবে। আর মাদি পাখিটা আপনার পেয়ারের সাথে আগের থেকে অন্তরঙ্গতাটা আরও বাড়বে। আবার যেমন আর একটা লক্ষণ আছে যে যদি আপনি হাড়ির ভিতরে যদি আপনি হয়তো মানে আপনার যদি 2-1 জোড়া পাখি হয় তাহলে আপনি একটা কাজ করতে পারেন যে আপনার সেই হয়তো এই কয়েকটা যদি আপনার চোখে না পড়ে, তারপর আপনি একটা কাজ করতে পারেন যে আপনার পাখির হাড়ির ভিতরে আপনি কয়েক টুকরা খ্যার কাইটা মানে রাইখা দিতে পারেন। তাতে হবে কি, ওর যখন আপনার ডিম দেওয়ার সময় হবে তখন ও মানে মাদি পাখিটা তার হাড়ির ভিতরে সে কাউকেই অ্যালাউ করবে না। সে করবে কি, আপনার ওই খ্যারের টুকরোগুলো সে খুইটা মুখ দিয়া হাড়ির বাইরে ফেলে দেবে। খাবারের দিকটা থেকেও অনেকটা পরিবর্তন হবে। যেমন আপনার যদি আপনার খাঁচায় যদি মিনারেল ব্লক থাকে বা ক্যাটেল বন থাকে, তাহলে দেখবেন যে মানে আগের তুলনায় মাদি পাখিটা খুবই আপনার খাবে, ওই ক্যাটেল বন হোক আর মিনারেল ব্লক হোক, এইটা খাওয়ার প্রতি খুব আকৃষ্ট হবে, গ্রিড বেশি খাবে এবং আগের তুলনায় খাবারও একটু বেশি খাবে। তো অবশ্যই বুঝতে পারছেন যে আমি যে সিমটমগুলোর কথা বলছি এগুলো আপনার চোখে অবশ্যই পড়বে। সবটা না পড়ুক, 2-1টা তো অবশ্যই পড়বে, তাহলে বুঝতে পারবেন যে আপনার পাখির ডিম দেওয়ার সময় হয়েছে। আর ডিম দিলে পাখির কি যত্ন নেবেন এখন আগেই বলে রাখি ভাই, পাখি আপনার ব্রিডে নিয়ে আসাটা খুব সহজ, আপনি কিন্তু মানে ব্রিডে আসার পরে সেই পাখিটার যত্ন নেওয়া বা ডিম দেওয়ার পরে পাখিটার যত্ন নেওয়া খুবই দরকার, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ এত ছোট পাখি 6 থেকে 8টা ডিম দেয়, তো প্রত্যেকটা ডিমের খোলস তৈরির জন্য এর দেহ থেকে প্রচুর পরিমাণ ক্যালসিয়ামের ঘাটতি হয়। তো সেই জন্য আপনার কিন্তু ক্যাটেল বন এবং মিনারেল ব্লক মানে খুব বেশি খাবে। তো তারপরও আপনার যেটা করা উচিত বা আমি যেটা করি, যে পাখির যখন ডিম দেয়া ব্রিডিং কোর্স তো আগে করাইয়ে নেই, তারপরও যখন পাখি ডিম দেওয়া শুরু করে প্রথম দিন থেকেই আমি মানে সে যে কয়দিন ডিম দেবে, একদিন পরে ডিম দেয়, ডিম দেওয়া শুরু করার পর থেকে আমি 3 থেকে 5 দিন ক্যালসিয়াম দেই লিটারে 1 গ্রাম। মানে বিষয়টা এরকম যে আমার তো কলোনি, তো আমি কলোনির কথা বলছি না, কিন্তু এখানে আমি আজকের বিষয়টা আলোচনা করতেছি সেপারেট কেজের। তো আপনি একটা পানির ফিডারে আপনি 2 থেকে 3 ফোঁটা আপনি ক্যালসিয়ামের মেডিসিন দিয়ে দেবেন। এটা অবশ্যই দেয়া দরকার, কারণ ডিমের যে ঘাটতিটা হলো সেই ঘাটতিটা আপনার পূরণ করে রাখতে হবে। আর যদি আপনার ক্যালসিয়াম ঘাটতি হয় তাহলে যে সমস্যাটা হয় যে পাখির আপনার নরম ডিম হয়, অনেক সময় এগ বেন্ডিং হয়। আর এগ বেন্ডিং হইলে আপনার পাখিকে অনেকেই বাঁচাইতে পারে না।
আমি আজকে 2 বছরের উপরে পাখি পালন করতেছি, এগ ব্রিডিং আমারই ভয় লাগে, কারণ পাখির যদি ডিম আটকাইয়ে যায় সেই ডিমটাকে আপনার কৌশলে বের করতে হবে। যদি আপনি জোরে প্রেশার দিয়ে বের করতে যান তাহলে ডিমটা পেটের মধ্যে ভেঙে যাবে, ওই ডিমটা কিন্তু কখনোই বের করতে পারবেন না। সেই জন্য এগ ব্রিডিংয়ের এই রিস্কটায় না মানে কারোরই যাওয়া উচিত না। তার থেকে আমি যেটা মনে করি যে ডিম দেওয়া শুরু করলে অবশ্যই ক্যালসিয়াম দেবেন। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, যে পাখি ডিম দেওয়া শুরু করলে মানে মেটিং চোখে পড়লেই আপনার সিড মিক্সে পরিবর্তন নিয়ে আসা দরকার। সূর্যমুখীটা একটু বাড়িয়ে দিবেন, মিলেটের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর আমাদের কলোনি যেটা আমরা যেটা করি, আমাদের কলোনিতে হয় কি, এখানে আপনার মানে ভিন্ন ভিন্ন ব্রিডিং কোর্স করানো সম্ভব হয় না। আমরা প্রতি 3 মাস পরে একবারে কৃমি কোর্স করাই, তারপরে সমস্ত হাড়ি খুইলা নিয়ে আমরা করাই মেডিসিন কোর্স করাই সমস্ত পাখিকে। তারপরে 2বার ব্রিড নেই, মানে 2বার ডিম বাচ্চা নেওয়ার পরে, কখনো 3বারও হয়, তো 3বারই ধরেন, 3বারের ডিম বাচ্চা নেওয়ার পরে তারপরে সমস্ত হাড়ি খুইলা নিয়ে তারপর আবার সমস্ত পাখিকে কৃমির এর মধ্যে কৃমি একবার করানো হয়। তারপরে 3বার যখন হয়ে যায় তার 3বারে আপনার 3 দুগুণে 6 মাসের মতো সময় লাগে, কারণ একটা ব্রিডিং সার্কেল উঠতে প্রায় 2.25 মাসের মতো সময় লাগে। তাহলে 3বারে 5.5 মাসের মতো সময় লাগে। তো 5.5 মাস সময় লাগলে এর মধ্যে আপনাকে অবশ্যই একবার ব্রিডিং কোর্স করানো মানে কৃমি কোর্স করানো দরকার। তো আমরা সেই কৃমি কোর্সটা করাই নেই। আর 3বার ডিম বাচ্চা করানোর পরে হাড়ি খুইলা নিয়ে হাড়ি থাকতে ব্রিডিং কোর্স করানোর থেকে না করানো ভালো, আমি যেটা মনে করি। আমি যেটা করি যে হাড়ি খুইলে নিয়ে নরমাদি ভিন্ন করি। নরমাদি ভিন্ন পাশাপাশি রাখতে হবে যাতে পেয়ারটা ভাঙে না যায়। পাশাপাশি রাইখা আপনার নরমাদি ভিন্ন করে পাশাপাশি রাইখা 3 দিন আমি ক্যালসিয়াম দেই, 3 দিন ক্যালসিয়ামের সাথে AD3 দিয়ে দেই। আবার AD3 হোক বা AD সল হোক, ওটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম হয়। তারপর 3 দিন জিঙ্ক দেই, তারপরে 3 দিন ইসেল দেই, আর 5 দিন মাল্টিভিটামিন দেই। এর ভিতরে প্রত্যেকটা মেডিসিন ব্যবহার করার শেষে মানে পরবর্তী একটা দিন সাদা পানি দেই। তো আপনারাও এইভাবে দেবেন। আর পাখির প্রতি খেয়াল রাখবেন, কারণ পাখি হচ্ছে ভালোবাসার জিনিস। আপনি এখান থেকে ফিডব্যাক যাই পান না কেন সেটা কিন্তু ম্যাটার করে না, কারণ পাখি একটা মনের খোরাকের জায়গা। আর আপনি যদি পাখিকে ভালো কিছু দেন, সর্বোপরি একটা কথা কি জানেন, যে আপনার পাখি ব্রিডিংয়ে সাকসেস হইতে হলে সবার আগে পাখিকে নিজের সন্তানের মতো ভালোবাসতে হবে, মানে সন্তানের থেকেও ভালোবাসতে হবে, এমন একটা বিষয়। কারণ সন্তানের জন্য তো দেখা গেছে আপনি হয়তো চাকরি করেন, আপনি খেয়াল না করলে আপনার ওয়াইফ খেয়াল করবে, মানে সন্তানের মা তার খেয়াল করতে পারবে। আর আপনি দেখা গেছে হয়তো আপনার পাখি ভালো লাগে, আপনার ওয়াইফের পাখি ভালো লাগে না, তাহলে পাখির ক্ষেত্রে বাবাও আপনি, পাখির মাও আপনি। তাই সেই জন্য সন্তানের থেকেও বেশি ভালোবাসতে হবে। আর আপনি যদি আপনার সর্বোচ্চ দিতে পারেন তাহলে পাখি আপনাকে কখনোই নিরাশ করবে না, অবশ্যই আপনারও 2 হাত ভরে দেবে। তো আমি যেটা বলতে চাইছি অবশ্যই বুঝতে পারছেন। এইভাবে পাখির ডিম পাড়ার লক্ষণটাও বোঝা যাবে এই সিমটমগুলো খেয়াল করলে। আর ডিম পাড়া পাখিকে অবশ্যই ভালো খাবার দিবেন। তারপরে ডিম পাড়ার মধ্যে অবশ্যই 3 থেকে 4 দিন আপনি ক্যালসিয়ামটা দিয়ে দিবেন। আপনার পাখির ডিমে তা দেওয়ার মধ্যে যদি আপনি ক্যালসিয়াম, জিঙ্ক এবং মাল্টিভিটামিনটা না দেওয়া ভালো, কারণ মাল্টিভিটামিনটা দিলে হবে কি, পাখিটা আবার তাড়াতাড়ি আপনার ব্রিডিং মুডে চলে আসবে। তো মাল্টিভিটামিনটা অফ থাকবে, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো দিতে পারেন। কিন্তু এটা দিলে হবে যেটা, যে পাখিটা আপনার পরবর্তীতে যখন যদি 6টা বাচ্চা ফোটে, সেই 6টা বাচ্চাকে তার মানে বড় করতে যে একটা শারীরিক হয়, ঘাটতি হয় বা একটা পরিশ্রম হয়, সেইটা রিকভারি হবে। তো অনেক কথাই বললাম, আজকের ভিডিওটা অনেকটা লং হয়ে গেল। আশা করি সব কিছুই বুঝতে পারছেন। আর কি বলবো, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ জানাই। আর ভালো থাকেন সবাই, ধন্যবাদ।